আসলাম বামইন আলিফ জুস বারে। ভাইয়ার জুস খেতে অনেক দিন যাবৎ রিভিউ দেখতেছি ভাইয়ের জুসের, তো এই জন্য আজকে চলে আসলাম আমি নিজেই খেতে। তো একটা খেয়েছি লেবুর জুস, এখন নিচ্ছি এটার নাম নাকি ব্লু মুন। তো ওই ব্লু মুনটা নিচ্ছি, দেখি খেয়ে এটা কেমন হয়। এই তো আমাদের জুস রেডি, এখন আমরা ট্রাই করে দেখি কেমন হয়। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা, চুমুকেই তৃপ্তি, খেতে খুব ভালো লাগলো।